আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পর আজকের একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। এই তো রেগুলার ব্লগ, আর নতুন কিছু না। আর দেখে শুধু কাজের ধরনটা একটু বদলানো। তো আজকে আমি ছুটির দিন যেহেতু, এই জন্য একটি ছুটির দিন আমি আজকে ডিপ ক্লিনটা করি, যেহেতু আমার ঘর। আর সব কিছু তো আর দেখানো সম্ভব না, যেটুকুই আমি দেখাতে চাচ্ছি সেগুলোই আমি দেখিয়েছি আপনাদেরকে। কিন্তু সানডে ছিল, সানডে কিন্তু আমার অনেক কাজ থাকে, বিকজ যেহেতু পুরো সপ্তাহ কাজ করি, আমি 5 দিন কাজ করি, আবার আমার 3 দিন কলেজও থাকে। তো সেই হিসেবে আমি 5 দিনই একটু আমার বাইরে বিজি থাকে, আর তেমন একটা টাইম মিলে না ঘরে এসে। বিকজ আমি রান্না করি সানডেতে, থার্সডেতে রান্না করি, এইভাবেই। আর যখন কিছু দরকার পড়ে আমি হুটহাট রাত্রে কিছু একটু বানিয়ে নেই। আর যেহেতু দেখা যাচ্ছে যে সানডে ছাড়া আমার তেমন টাইম মিলে না, তো সানডেই আমি সব কাজগুলো করে থাকি। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে কাজ করব। আর সত্যি কথা, প্রথমেই আমি কাপড় ধুয়ে বাইরে দিয়েছি, যখন এডিট করতে এসে দেখি ভিডিওটা আডই করিনি। ঠিক আছে, তারপরে প্রথমেই আমি একটু গোটুর মুছে নিয়েছি, যা যা করবার। আর শুধু নিচে করিনি, উপরও করেছি, তো উপরও শেয়ার করিনি। একবারে ডিপ ক্লিন সবই সানডেতে করলে ভালো লাগে। যখন কাজ থেকে আসি, এসে দেখি একটু ক্লিন, একটু ভালো লাগে। আর যেহেতু সানডে আমার বাচ্চারাও ঘরে থাকে না, তারা দাদুর ঘরে চলে যায়। আর আমি যেহেতু এখন একটু বিজি, আমিও অন্য দিনে যাই। আর সময় কাজ বেশি না থাকলে আমি কিন্তু যাই। আর এই দিন কিন্তু আজকে আমার কাজ বেশি ছিল, এই জন্য আর আমি যাইনি। আমার আমার হাজব্যান্ড নিয়ে গেছে। আর আমি ভাবলাম যেহেতু এখানে আছি, আমি একটু উপরে নিচে আমি সব কিছুই করে নেই। এই তো। আর দেখতেই পাচ্ছেন, এবার একটু মুছে করে নিই, যেহেতু ক্লাসের জিনিসগুলা দেখা যায় ডাস্টে ভরে যায়। বাংলাদেশেও মনে হয় এত ধুলো নেই, যেতটুক ধুলো ইউকেতে ঘরের ভিতরে লাগে। আর কারো ফার্নিচার হলে তো উপরে ভেসে থাকে, সাদা সাদা হয়ে। তো ভাবলাম একটু ক্লিন টিন করে নেই। আর এই তো, আর আপনার সঙ্গে একটু কথাও বলি, অনেক দিন হয়েছে। আসলে আগে একটু রেগুলার ভিডিও না দিলে কিন্তু যারাই বন্ধুরা আসে দেখে, নতুন ভিডিও না দিলে কিন্তু খানিক টাকা যায় না। আসলে সবচেয়ে বড় ইউটিউবিং করতে গেলে আসলে একটু ধৈর্যের প্রয়োজন হয়। আসলে ধৈর্য, যে কোনো কাজেই ধৈর্য রাখতে হয়। ধৈর্য না করলে কিন্তু আগানো যায় না। আর দেখা যাচ্ছে যে ভিডিও র্যাঙ্কিংও কমে যায় যখন আপনি রেগুলার ভিডিও না দেন ব্লগ চ্যানেলগুলোতে। সেই জন্য ভাবলাম না, একটু চেষ্টা করি এভরি উইক অ্যাটলিস্ট 1-2টি নতুন ভিডিও দেওয়ার জন্য। আর কখন ভাইরাল হয় তা আর কেউ তো জানে না। আর ইউটিউব কিন্তু একটা লাখও লাগে, ধৈর্যও লাগে। জানি না আমাদের কখন হবে। আগে তারপর যখন প্রথম খুলেছিলাম মনে হয় তখন আরও ভালো ভিউ হতো, 200-300 হয়ে যেত। এখন তো ভিউ বলতে নাই, জানি না কেন। আর এখন এত ইউটিউবার, আসলে আমি নিজেও তো আগে এত মানুষের ভিডিও দেখতাম, এখন কেউর ভিডিও দেখার টাইম নাই। সেই হিসেবে আমার ভিউটাও কমেছে। তো এইভাবেই আমাদের চ্যানেলগুলো। তো এরপরে প্লিজ দেখবেন, যারা আমার বন্ধুই আছে তারাই দেখবেন, দেখলে কিন্তু অনেক। আর আসলে একটা ভিডিও এডিট করতে 2-3 ঘন্টা চলে যায়। আসলে দেখেন, এই ভিডিওটা আমি সানডে করেছি, কিন্তু ভয়েস ওভার আমি আজকে দিচ্ছি। আজকে থার্সডে। চিন্তা করছি আমি আজকে এডিট করে আজকে আমি আপলোডও করে দিব। না হয় কি আমি ভুলে যাই, একটা কাজ থেকে এসে ভালো লাগে না, অন্য কাজে বিজি হয়েছে, বাচ্চারাদের সাথেও বসে। তো এখন আমি উপরে বসে বই জবার করছি, করেছি। কালকেই করতাম, কালকে দিকে আমার ছোটো মেয়েটা একটু শরীর অসুস্থ ছিল, এই জন্য আর করিনি। এটা আমি রেখেছিলাম হাফ এডিট করে। তো ভাবলাম আজকে আমি বই যাওয়ার একটু চেক করে নিই কী করেছি। তো এই জন্য এখন চেষ্টা করব অ্যাটলিস্ট 1-2টা ভিডিও দেওয়ার জন্য। বিকজ ভিডিও না দিলে তো কেউ দেখবে না, নতুন ভিডিও দিলে থোড়া হলেও তো ভিউ আসে। স্টিল আমার চ্যানেলটা একটু রানিংয়ে থাকবে। তো এখন ভেবেছি না, কষ্ট করে দেব। এটা যখন শখ করে খুলেছি, এত 1 বছরের উপরে, 1 বছর অক্টোবরে হয়ে যাবে। এখন শুধু মনিটাইজটা হয়েছে, আর কিছু হয়নি এখনো। প্লিজ আপনারা দেখবেন, বেশি বেশি করে দেখলে চ্যানেলটাও একটু বড় হবে। আর ভিউয়ার্স ছাড়া কিন্তু আমাদের চ্যানেল কখনো হবে না, বড় হবে না।
যেমনি বড় বড় চ্যানেলগুলো দেখতে আমাদের চ্যানেলও প্লিজ দেখতে আসবেন, দেখতে দেখতে অবশ্যই একদিন ভালো লাগবে। যেমন আমারও তো যখন খাওয়ার চ্যানেলও দেখতাম, দেখা যাচ্ছে যে মানে 2-3 বার গিয়ে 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 দেখতাম, ভালো লাগতো। আরেক পর্যায়ে আসলে দেখতে দেখতে ভালো লাগে না, অন্য চ্যানেলে চলে যায়, সেইভাবেও দেখলে ভালো। আর দেখছেন আমি কুকার মানে এই স্টোভ থেকে স্টোভে নিয়েছি, বিকজ মানে একটু নাড়াটাড়া দেওয়া যায় না, আর এই জন্য যেহেতু আমি মানে ক্যামেরা আদার সাইডে রেখেছি, সো আমি মানে সব সাইডে কোনো ঘুরতে পারি না এই জন্য। আর আমার একটু অভ্যাস হয়ে গেছে এভাবে বদলিয়ে বদলিয়ে করতে করতে। তো ভাবলাম আমি আজকে সন্ডে রান্নাটা শেষ করি, গোটু ক্লিন করে। ভেবেছিলাম যে সন্ডে আমি করেই আপলোড করবো, দেখি না আর মানে পারি নেই করতে। আসলে মানে উপরে নিচে সব কিছু করে না, আমি একটু টায়ার্ড হয়ে গিয়েছি। পরে খেয়ে আমি একটু আমার ফ্রেন্ডের ঘরে চলে গিয়েছিলাম, বাচ্চারাও বড় ছিল না, আর আমি একা ঘরে বসে বসে কী করবো, তো ভাবলাম না, তো আমি আমার স্ট্রিটেই ছিল, তো আমি ওর ঘরে মানে চলে গিয়েছিলাম। ওর ঘরে বসে আমি চা টু খেয়ে আবার চলে আসছি। মানে শুধু কাজ করতে ভালো লাগতে ভালো লাগে, একটু রিল্যাক্স হয়ে যায়। আর আসলে মানে অনেক দিন হয়েছে মানে বাইরে যাই না, ওর সঙ্গে গিয়ে আমাদের প্রায় মানে কোভিডের পর থেকে আর আমরা একসাথে গিয়ে মানে আগে তো আমরা এভরি উইক মানে একটি দিন চলে আমরা বাইরে গিয়ে কোথাও যেতাম, কফি খেতাম ও রেস্টুরেন্টে গিয়ে খেতাম। এখন আর সেরকম একটা টাইমই মিলছে না। ও কাজ শুরু করে দিয়েছে স্কুলে, ওরও স্কুলে কাজ শুরু হয়ে গিয়েছে, আমারও শুরু হয়ে গিয়েছে। এখন দেখা যাচ্ছে যে আমাদের একটু টাইমই হয় না। স্যাটারডে ও তার কাজে চলে যায়, মানে অনেক কাজ থাকে। যারা ইউকেতে ওয়ার্কিং মম তাদের কিন্তু অনেক কাজ থাকে, কিন্তু স্যাটারডে সানডে এলে তো আর ওর যেহেতু সিস্টার মা বোন সবাই এই দেশে ওই দেশের, তো দেখা যাচ্ছে যে ও একটা পার্সোনাল টাইমে কেটে যায়। আমি যেহেতু শ্বশুর বাড়ি দিকে আমার তো এখানে কেউ নাই, ম্যানচেস্টার বার্মিংহামেই আছে, লিভারপুলে তো আর কেউ নেই যে আসবে। আর আমাদের তো আর মা ভাই বোন মানে ভাই আছে বার্মিংহামে, ভাই বার্মিংহাম থেকে তো আর লিভারপুলে আসে না। তো সেইভাবেই দেখা যাচ্ছে যে নিজের বোন থাকলে সেম টাউনে থাকলে কিন্তু অনেক হেল্প হয়, সেরকম তো নাই। আর এই তো সেই সাথে রান্নাও করেছি, বেশি কিছু না, রান্না করেছি মাছ ভাজি মানে টমেটো দিয়ে একটু বোনা করেছি। আর আজকে আমি জানি না কেমন জানি সব কিছুতে আমি এত মশলা দিয়েছি একবারে ঠিক হয়ে গিয়েছে। মানে মাছটাও করেছি, শুধু মশলাই দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে না। আর চিকেনের মাঝে একটু মানে মশলা বেশি হয়ে যাচ্ছে। চিকেনের মশলা বেশি হলে সমস্যা নেই, আমার মেয়ে আমার হাজবেন্ড তারা অনেক ঠিক পছন্দ করে। আমার মাছটাতে মানে একটু মশলা বেশি দিয়ে দিয়েছি আমি, আর ভেজিটেবল রান্না করেছি। আর আমি সব সময় যারা আমার ভিডিও দেখেন তারা দেখতে পারে আমি সব সময় একটা ভেজিটেবল বা কিছু একটা মানে রাখি। সব বাচ্চারা তো এইভাবে খেতে চায় না, তো আমি সবসময় চিন্তা করি মানে রাখবার। আর এই বেশি খারত ব্রোকলি আর এগুলো মিক্স করে রান্না করলে কিন্তু মোটামুটি আমার দু মেয়ে অনেক পছন্দ করে, বড়জন তেমন একটা না। ছোটো মেয়ে ব্রোকলি পছন্দ করে, আর মেজো মেয়ে কারট দিয়ে এনিথিং পছন্দ করে, এই জন্য তাই আমি মিক্স করে রান্না করি, মানে সবার পছন্দ এক পাতিলাতে। আর এই তো সে রান্না হচ্ছে, আপনাদের সঙ্গেও কথা বলছি, অনেক দিন হয়েছে আসলে কানেক্ট থাকতে গেলে কথা বলতে হয়। আর এখন দেখেছি সবাই একটু শর্টকাটে মানে রিংটোনও দিয়েছি না, আর কখন আর বাইরে হলাম না, তো ভাবলাম না এত কষ্ট করে লাভ নেই, আমি আমার নর্মালি দিতে থাকি, হয়তো একদিন হবে ইউটিউবেও দেখবে মানে কতটুকু খেয়ে মানে টাইম দিচ্ছে না দিচ্ছে। আর এই তো নর্মাল, আর আসলে তো মানে এভরিডে ব্লগ, আর কি আর এত টাইম মিলে দিয়ে এটা করি সেটা করি। আর আমি একটা জিনিস শুধু ইউটিউবের জন্য যেন আমি এটা করবো এগুলো জিনিস আমি করি না, মানে আমার ঘরে যা কিছু মানে তাই আমি করছি, মানে এক্সট্রাভাবে আমি একটা কিছু রান্নাও করি না। মানে রান্না তো করতে পারবো শুধু চ্যানেলের জন্য, ভিডিওর জন্য, পরে মানে কেউ খাবেও না, আর এটা মানে ফেলে দিতে হবে। আমি এতগুলো নষ্ট করতে যাই না কোনো জিনিস, আমি আমার ঘরে যা খাই আমি তাই রান্না করি। আর আর যারা বাইরের দেশেতে আসে জানে বাচ্চারা মানে এদেশে কিন্তু অনেক খাবার থাকে, বাইরের খাবার, ঘরের খাবারটা তেমন একটা পছন্দও করে না। আর আমার হাজব্যান্ডও তেমন একটা মানে খায় না। দেহ মানে এখন কতদিন মানে আমরা অসুস্থ ছিলাম, যখন অসুস্থ হওয়ার পর থেকে মোটামুটি এভরিডেই মানে ভাত খাচ্ছে। আসলে শরীরটা এত মানে দুর্বল হয়ে গিয়েছিল কোভিড হওয়ার পর থেকে এখন পর্যন্ত ও ডায়েট ফুডেও মানে খাচ্ছে, মানে থোড়া করে শুধু ভাত মাংসই খাচ্ছে।
নর্মালি তো গ্রিল চিকেন টিকেন ভেজিটেবল সালাদ এগুলোই খায় বেশি। আর আমার মেয়ে আনতে ভাবলাম না এখন একটু একটু মানে রান্না করি, তো এই জন্য আমি আমার যেতটুকু আমার ঘরে দরকার ততটুকুই আমি রান্না করি, এর বেশি আমি করি না। আর কি করবো এক্সট্রা করার কিন্তু অনেক জিনিস আছে, মানে সেকার মানে অনেকটা জিনিস প্ল্যান করি কিন্তু করতে পারি না। আর রান্নাটা তো মানে এভরিডে রান্না হয়, আপনি মানে বেমার থাকো মানে মরেন বাঁচেন কিচ্ছু করার নেই, খাবার কিন্তু রান্না করতেই হয়। এই জন্য মানে একটু ইজি হয় ভিডিও করে মানে আমি করে দিই, যাক আমার যা রান্না বান্না সেগুলি আমি দেখিয়ে দিই, অনেকেই তো করে। আনলে কিন্তু অনেক কিছু আছে করার, অনেক কিছু করিও কিন্তু সব কিছু তো দেখা যাচ্ছে যে সবসময় মনেও থাকে না মানে মানে ব্লগ করার জন্য। আর আসলে যখন ভিউ বেশি হয় আর এখন এই সময় কিন্তু অনেক মানে মনে ইচ্ছে হয় যে না ব্লগটা করি, অনেক ভিউয়ার্স আছে। আর দেখা যাচ্ছে একটি ভিউ বাড়লে কিন্তু মনের মাঝে মানে অনেক মানে আশা অনেক উৎসাহ মানে অনেক কিছু মানে আসে, ও না আমার ভিডিও মানে ভিউজ হচ্ছে একটু দেয় মানুষে, বা অনেকেই আছে পছন্দ করছে, মনের মাঝে একটু খুশি লাগে। তো সেইভাবে কি যেমন মোবাইলে টপ আপ মানে 1 মিনিটের উপরে কথা বলতে পয়সা শেষ হয়ে যায়, আমাদের চিন্তা থাকে। আর ইউটিউবে যখন একটা ভিউ বলো না সে যেমন ভালো লাগে, ও আমার চ্যানেলটা আরও একজন দেখেছে আর একজন, মানে সেইভাবে একটু মনে আগ্রহ জাগেও না ভিডিওটা করি। এখন আঁকতে না হঠাৎ করে লাগে না মানে পেরেশান হয়ে গেছি ভিডিও দিয়ে, আসলে তেমন একটা যেহেতু এখন মানুষ সবাই মোটামুটি 1-2টা চ্যানেল নিয়ে আসে, এই জন্য দেখা যাচ্ছে এখন বড় বড় চ্যানেলও ভিউজ কমে যাচ্ছে। তারপরেও তারা তো একটা সেট আপ হয়ে গিয়েছে, আর এখন মানে ইউটিউব সেট আপ করা কিন্তু অনেক কষ্টের। আর আমি মনে করি যারা এখনও খুলেননি মানে খুলতে চাচ্ছেন তারা এখনই খুলে ফেলুন, আর কষ্ট করলে কিন্তু একদিন ফল আসবে। আর আমার সাথে তো অনেকেই মানে আমাদের সাথে মানে করেছে, অনেকে বাক্কা সাকসেসফুল হয়ে গিয়েছে, বিকজ তারা আমার থেকে আরও টাইম দিয়েছে। আর তো করা আপনি সব কিছুতেই একটা কষ্ট করতে গেলে মানে পেতে গেলে কষ্ট করতে হয়। আর এখন ভাবছি না আসলে আমি অনেক সময় বসেছিলাম, তো এখন ভাবলাম না আমি কিছু একটা মানে তুরা হলেও করবো, যেহেতু আমি খুলেছি, আমি চাই না আমার চ্যানেলটা আবার আমি এতে কষ্ট করে মনিটাইজ করেছি আবার বন্ধ করে দিই না, মানে খুলেছি যখন কন্টিনিউ করবো ইনশাল্লাহ। চেষ্টা করবো ভালো ভালো কিছু দেওয়ার জন্য। আর প্রবলেম ইস এখন নতুন অনেকে আইডিয়া আছে করব করে করতে পারি না। তো বললাম না যখন আপনার ভিউজ আসে তো অটোমেটিকলি আসবে না আমি এই জিনিসটা করি, মানুষ বেশি আসে। এখন মনে করি মানুষের তো দেখেই না কি দেব, যা আছে তাই দেই। আর ভাইরাল তো এটা ভাগ্যের উপরে, আর ইউটিউবে জানে কখন কার ভিডিও কোন ভিডিও। আর দেখা যাচ্ছে অনেকের আসলে এখন মানুষ কিন্তু ভালো জিনিস দেখতে চায় না, এখন মানুষের শুধু আই ডোন্ট নো মানে একটু ফেক জিনিস দেখতে চায়, মানে ওভারে আইনো মানুষের অনেকে আছে দেখা যাচ্ছে অনেক রিমিডিস ভিডিওগুলো আছে, এগুলো যেহেতু আমরা দেখা যাচ্ছে যে আমরা বাস্তব লাইফে কিন্তু এটা মানে কখনোই আমরা ইউজ করি না, আমরা করবো না কখনো। তারপরেও দেখা যাচ্ছে এইগুলা ভিডিও মানে মানুষই গিয়ে দেখে, জানি ভালো লাগে না, সেই সাথে ভিউ হয়। আসলে মানে কত সময় না এইগুলা জিনিস লাইক একেবারে মানে অবাস্তব কোনো কিছু করতে ভালো লাগে না। অনেকে এসে অনেক কিছু করে, আমি আর এগুলো জানি কোনো জীবনও খেয়ে এটা ইউজ করবে না, কিন্তু মানুষ যাবে। আর এই তো আর কি বলবো, সেই আসলে কি আর বলবো, চেষ্টা করবো এরকম। আর এখন দেখা যাচ্ছেন যে মানে ফ্যামিলি স্টোরি ড্রামা এগুলো হলে কিন্তু মানে অনেক ভালো মানে ইউটিউবাররা আছে আমি দেখেছি, কিন্তু দেখা যাচ্ছে তাদের ভিউ কিন্তু অনেক কম। আর অনেক ইউটিউবাররা মানুষের যায় গিয়ে ভিডিও দেখে কমেন্ট করে গালাগালি করে আসে, কিন্তু তারা বুঝে না তারা গালাগালি কারণে তাদের ভিউজটা অনেক বেড়েছে, আর ভালো চ্যানেলগুলো কিন্তু ভিউজ পাচ্ছে না। আমি অনেক কিন্তু তামান্না নাসির ভিডিওটা আমি কিন্তু সবসময় দেখতাম। ফাতেহা নাজনীন মানে ওয়াহিদা তো অনেক সময় থেকে দেখতাম, আগে তো শুধু ওয়াহিদা ব্লগারই ছিল, ওয়াহিদা অনেক দেখেছি। তারপরে ফাতেহা নাজনীন দেখতাম, তো ফাতেহা নাজনীনটা আসলে এখন আর আমি একটা দেখি না,
তামান্না নাসরিন, ওয়াহিদা আর বাংলাদেশি মামিকে 3টা চ্যানেল কিন্তু আমি খুবই মানে এখনও টাইম পেলে আমি ওদের 3জনের চ্যানেল দেখি, আর কেউ তেমন একটা দেখো না। আর এখন নতুন নতুন অনেক আছে মানে দেখি। আমার প্রবলেম যে আমি অনেকের ভিডিও দেখি কিন্তু আমার কমেন্ট করি না, আমার ভালো লাগে না কমেন্ট করতে। অনেক সময় করে আসি না, তো বুঝবে না কে দেখেছে, অনেক সময় করি। যেমন নতুনদের মধ্যে রাখি, মানে অনেক দিনে রাখি কুকিং ব্লগ অনেক অল্প সময়ে 110K হয়ে গিয়েছে। আমাদের সঙ্গেই ওনার চ্যানেল খোলা, আসলে ভাগ্য লাগে। আর অনেক চেষ্টা করে, পরিশ্রম করে এপিডে ভিডিও দেওয়ার জন্য, মানে অনেক ভালো ভালো ভিডিও দেয়। আর বাংলাদেশি মামিকে তো আগের থেকেই মানে অনেক নিট অ্যান্ড ক্লিন, মানে আগের থেকেই দেখতাম। আর এখনের মধ্যে নতুন আর একটা চ্যানেল মানে 1-2জনের আছে, আমাদের টাইমের থেকে অনেক ভাইরাল হয়েছে দেখি। আর বেশিরভাগ দেখা যাচ্ছে যে মানুষ ফ্যামিলি ড্রামা এই হিস্ট্রিগুলোই মানে পছন্দ করে, তার বেশি মানে না। আর আর মানুষের দেখতেও আসে না, দেখুন মানে একজনের চ্যানেল মানে 1-2বার দেখতে আসে কিন্তু একটু নিশা হয়ে যায়, ঠিকই দেখবে। আর এই তো এইভাবে মানে দেখতে দেখতে কিন্তু ভালো লেগে যায়। আর মানে নোটিফিকেশন দিয়ে রাখলে কিন্তু একবার না একবার চোখে পড়ে না যে আমি দেখে আসি চ্যানেলটা, তো সেইভাবেই। আর তো আশা করছি সবাই আমার ভিডিও দেখবেন প্লিজ। আর এই তো আর কি আর বলবো, এটাই এপিডের কথাগুলো, ভালো লাগে না। তো এখন আমি দেখছি আমি আলু দিয়ে চিকেনটা রান্না করছি। আমি মানে মাংস, চিকেন বা মিট আমি যে কোনো কিছু রান্না করি না, কারণ আলু কিছু একটা দিতেই হয়, ভেজিটেবল এমনি নর্মাল তো বাচ্চারা ভেজিটেবল মানে খেতে চায় না, তো এর সাথে আমি মিক্স করে আমি দেই, ভালো লাগে। শুধু মাংস তাদের মানে পছন্দ করে না। আর আমি চেষ্টা করি যে আমি সব কিছু মানে ভাজি মাছ সব কিছু আমার বাচ্চাদেরকে খাওয়াতে, যতদিন বেঁচে থাকি মানে দেশি জিনিস কিছু রাখি তাদের জন্য, যাতে মনও করতে পারেন। তো দেশি জিনিসগুলি বাচ্চারা ভুলে যাবে। আর আমাদের কারণেও তো আমাদের সংস্কৃতি সব কিছু মানে মানে তলিয়ে যাচ্ছে, সত্যি কথা বলতে। আমরা যখন আমরা অনেকেই আছে, আমি চেষ্টা করি সব কিছু করার, তারপরে পারফেক্ট না। আমার বাচ্চারা, আমরা বাংলাতে কথা বলি করে, কিন্তু আমার মেয়েগুলো বাংলা বলতে পারে না। আমার বড় মেয়ে ঠিক আছে, ও অনেক কিছু জানে, বাংলা উর্দু সবই বুঝে, মানে চেষ্টা করে। আমার মেজো মেয়ে তো মানে বলতে পারে, মানে বুঝে তেমন না। ছোটো মেয়ে তো মানে বুঝে সব কিছু, বলতে একবারে বলতে পারে না, মানে যদি বলেও দেয় তাই ইংলিশে উত্তর দিয়ে দেবে। যখন আমার আম্মার সাথে বাংলাদেশে কথা বলে, আমার আম্মা যখন বাংলাতে কথা বলে ইংলিশে উত্তর দেয়, তো আমি অনেক সময় আম্মাকে বলি মানে মানে বুঝেছেন কি না। আমার আম্মা বলেন হ্যাঁ আইডিয়াতে বুঝে নিয়েছি ও কি বলে আমাকে। তো সেইভাবেই সেই হিসেবে রান্নাগুলো আমি চেষ্টা করি, যা কিছু রান্না করি না কেন তারা মানে পছন্দ না করলেও খেয়ে নেয়। আর বড় হলে তো এমনই খাবে না, তারা তাদের পছন্দ মতন খেয়ে যাবে। আমার মেজো মেয়ে তো ও বলে ও যখন বড় হবে ওর আলাদা ঘর হবে, ও শুধু স্প্যাগেটি বোলোনিস করবে আর কিচ্ছু করবে না, ও মাছ মাংস আর কিচ্ছু খাবে না। কিন্তু ও কিন্তু ছোটো থাকতে অনেক পছন্দ ছিল মাছের তরকারি, মাছ, শুটকি। আসলে যখন বাচ্চারা বড় হয় তাদের টেস্ট চেঞ্জ হয়ে যায়। আর আমার ছোটো মেয়ে বলে ও শুধু আমার ঘরে বড় হয়ে যখন ও আলাদা থাকবে, ও আলাদা ঘর হবে, আমার ঘরে আসলে শুধু ভাত মাংস খাবে, আদারওয়াইজ আর কিচ্ছু খাবে না। ও চিজি পিৎজা এই মাছ পটেটো রান্না করবে। তো সে আসলে বাচ্চাদের সঙ্গে এভাবেই কথা বলতে আসলে টাইমটা কেন। আমার বড় মেয়ে বলে ও নিজের ঘর যখন হবে, সবারই একটি আসলে স্বপ্ন থাকে নিজের ঘর আমার ওন হবে। ও শুধু চিকপিসের পনির রান্না করবে, যেহেতু ও এশিয়ান খালি যদি রান্না করে, ও নাকি চিকপিস এন্ড পনির রান্না করবে। চিকপিস এন্ড পনির ওর খুব পছন্দের খাবার, এই জন্য। দেখেন মানে বাচ্চাদের সঙ্গে কথা বলতে বলতে মানে অনেক কিছু, মানে তাদের স্বপ্ন, তাদের ইচ্ছে, অনেক কিছুই মানে পাওয়া যায়, বোঝা যায়। এই জন্য বাচ্চাদের সঙ্গে বেশি বেশি করে বসবেন, টাইম কাটবেন। তো আমি আমার মেয়েদের সঙ্গে একসঙ্গে, আমার হাজব্যান্ডের সঙ্গেও যাই, আবার আমি আমার বাচ্চাদের সঙ্গে আমি একেলাও যাই, আমি তাদেরকে নিয়ে যাই। দেখা যাচ্ছে যে সব কিছুতেই মানে, আর বাচ্চারা যেহেতু বড় হয় মার সাথে একটু অ্যাটাচ বেশি হয়ে যায়। তারপরে এখনের বাচ্চারা মানে, আর মাশাআল্লাহ বলবো এই তুলনায় আমার বাচ্চাগুলো এখনও ঠিক আছে। আর এই দেশে যে সিচুয়েশনটা বলা যায় না, যখন 16+ কলেজ মানে হাই স্কুলের ভিতরেও তারপরও মানে ভালো একটু শান্তিতে থাকা যায়, যখন কলেজ ইউনিভার্সিটি হয়ে যায় সেই সময় একটু বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্ট।
আবার শুধু সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, সবাই সবার বাচ্চাদের জন্য দোয়া করবেন, সবাই যাতে দিনের সাথে থাকে। এখন যে আমাদের ওই আমরা কি বলবো, আমাদের মা বাবা আমাদেরকে যেভাবে রেখেছেন, আমরা যেভাবে একটু ইসলাম সম্পর্কে জেনেছি, যত দিন যাচ্ছে ততটা কিন্তু কমে যাচ্ছে। চেষ্টা করেছি করার জন্য, আর আমরা মারা আসলে অন্য জিনিস নিয়ে কিন্তু অনেক বিজি হয়ে যাই। আমরা আসলে বাচ্চাদের জন্য টাইম কমই দেওয়া, আমরা শুধু মসজিদে দিয়ে দায়িত্বটা শেষ করে নেই। কিন্তু আমাদের মারা কিন্তু সেরকম করতেন না। আমরা তো সকালে মসজিদে যেতাম, আবার শুক্রবারে বাড়িতে এসে হুজুর রেখে পড়ানো হতো যাতে ভালো করে পড়তে পারি। তারপরও আমরা কি মসজিদে শুধু আর লিভারপুল তো ইটস ভেরি হার্ড, একটা মসজিদ, আর তেমন একটা মানুষও নেই পড়ানোর জন্য। আছে অনেক দূর দূর, বাচ্চাদের জন্য অনেক কষ্ট হয়ে যায় যেতে, স্কুল থাকে। তো এই জন্য শুধু আমি উইকেন্ডের জন্য দিয়েছি মসজিদে। আর এই কোভিডের পর থেকে তো আর মসজিদ খুলেও তারা নিজে নিজে একা একা পড়ে, মাঝে মাঝে আমি বসি। আর অনলাইনে আসলে বাচ্চারা কোনোভাবেই শিখতে পারে না মস্কের পড়াটা ভালো করে। আর তারপরেও চেষ্টা করি। আর আমার বড় মেয়ের শিখে গিয়েছে কোরআন আর আরবিকটা একটু ডিফারেন্ট হয়ে পড়ায়, আর আমি নিচে বসি। আর এখন পর্যন্ত ভালোভাবে মস্ক খুলে নাই, আর কেউ করে এসে বেশি আসতেও চায় না এই সিচুয়েশনের জন্য। সবাই অনলাইনে বলে, আর অনলাইনেও কিন্তু অনেক এক্সপেন্সিভ। কিন্তু অনলাইনে আমার ফ্রেন্ডের ছেলে মেয়েগুলো অনলাইনে পড়ায়, কিন্তু সেম পয়সা দিয়ে 3 বছর ধরে এখনও সিপারই পড়ছে, কিচ্ছু শিখছে না। যখন এই হুজুর অনলাইনে যা পড়ায় তাই এরপরেই ভুলে যায়। আসলে এইভাবে করে কিন্তু বাচ্চারা পড়তে পারে না। সেই জন্য আমি একটু উইকেন্ডে বসি তাদেরকে নিয়ে, নিজে আমার বড় মেয়েও আছে, তো যেটুকু নিজে শিখেছি তাই শেখাচ্ছি সেইভাবেই। আর সেই সাথে দেখতেই পাচ্ছেন আমার রান্না অন্য সব শেষ। আমার রান্না একটা বাজি করেছি, আমার চিকেন বলেছিলাম না আমি আজকে এত মশলা দিয়েছি, আমি জানি না পেঁয়াজ আমি কীভাবে কেটেছি, মনেই নাই, শুধু কাটতেছিলাম আর দিয়ে দিয়েছি। আর আমি একটু খারট ছিল, আর একটু কিন্তু অনেক মিষ্টি ছিল, দেখছি একটু নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম আমি সামান্য করে একটু গাজরের হালুয়া বানিয়ে নেই। আর কেউ খাবে না, আমার বাচ্চারাও কেউ খাবে না, শুধু আমি খাবো, আমার হাজব্যান্ডও খাবেন না। তো আর একটু আমি রান্না করে সব কিছু আমি দেখাইনি, একটু ডিপ ক্লিন ওয়াইপ করে স্প্রে দিয়ে নিয়েছি। আর গোট্টুর মুছে আমি ওখানে হুবার দিতে গিয়েছিলাম করে, তাই হুবার দিয়ে দিয়েছি, ক্লিন করে নিয়েছি সব কিছু। এইখানে আমি উপর হুবারি আমার বেড চেঞ্জ করেছি, সব কিছু করে এখন আমি নিজে খেয়ে এখন আমি নিচে এসে বসছি, টিভি দেখবো। একটু টিভি দেখেই পরে আমি আমার ফ্রেন্ডের ঘরে চলে গিয়েছিলাম। কত না শান্তি লাগছে যখন আপনি ঘর ক্লিন করে একটু বসবেন শান্তিভাবে। আসলে অনেক শান্তি যখন আপনি নতুন একটি বেডশিট চেঞ্জ করে ঘুমোবেন, অনেক শান্তির ঘুম আসে। আর ঘর ক্লিন করে বসে টিভি দেখাটা অনেক শান্তির লাগে। এখন আমি আমার সিরিজগুলো দেখবো। আমার বাচ্চারা থাকলে তেমন আমি একটা ইন্ডিয়ান সিরিজ দেখি না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না ইন্ডিয়ান সিরিজগুলা। আমি রাত্রে যখন তারা ঘুমে বেডে চলে যায় তখন আমি দেখি, আর আমি দিনে তারা করে না দেখি। এমনি ফিল্ম দেখতে অ্যালাউড করে, ড্রামা সিরিজগুলো দেখতে দেয় না আমার হাজব্যান্ড, আমাকেও দেখতে দেয় না। আমাকে না করে না, আমি জানিও পছন্দ করে না। তো যখন থাকে না বাচ্চারা তখনই আমি দেখি। তো ভাবলাম আমি বসে একটু দেখি বসে বসে আর ভালো লাগছে না। আসলে অনেক টায়ার্ড হয়ে গেছি, অনেক কাজ ছড়েছি, জমে গিয়েছিল অনেক কাজ, কাপড় ধোয়া থেকে শুরু করে ক্লিনিং, মুছামুছি, হুভার অ্যান্ড এভরিথিং। আসলে মভ বেশি হয়ে গিয়েছে, দেখি শরীরটা একটু টায়ার্ড লাগছে। তো চলে গিয়েছিলাম আমার ফ্রেন্ডের ঘরে। তো ঘর থেকে ফেরে বিকালে চলে এসেছিলাম, আমার বাচ্চারাও এসেছিলো 6 o'clock, আমিও 6 o'clock-এর দিকে করে চলে এসেছি। 2 ঘন্টা বসেছিলাম আমার ফ্রেন্ডের ঘরে। আর তো আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।